পিসি মোবাইল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমরা আরেকটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। স্যামসাং A8 এই সেটটা এলসিডি আমরা কিভাবে পরিবর্তন করব এই জিনিসটা আমরা আপনাদেরকে অতি সহজে দেখানোর চেষ্টা করছি। দেখেন, প্রথমে আমরা এলসিডি গুলার চতুর্পাশে একটু হিট দিয়ে নিলাম, গরম হাওয়া। এই হিটটা অরিজিনালি হিট দেওয়ার কারণ হয়েছে এটার নিচে যে গামটা আছে গামটা নরম করা। গামটা নরম করে আমরা বিভিন্ন প্রযুক্তির সাহায্যে বা আমাদের ভিজিটিং কার্ড, বিভিন্ন পাতলা আর্ট পেপার বা ওপেনার আছে, এগুলোর দ্বারা এক্সরে পেপার আছে, এগুলোর দ্বারা পাতলা যে কোনো জিনিস, শক্ত এবং পাতলা এই জিনিসগুলোর দ্বারা আমরা আস্তে খুব সূক্ষ্মভাবে লারে এলসিডিটা পরিবর্তন করতে পারবো। আগেরটা খুলে নতুন একটা লাগাবো বা টাচ পরিবর্তন করবো বা কোনোটার এলসিডি পরিবর্তন করবো। তাহলে এই জিনিসগুলো আমরা খুব যত্ন সহকারে দেখার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে লারে এলসিডিটা লারে জিনিসটা একটু ক্লিয়ার করব, একটু গামটা ক্লিয়ার করে যাতে আমরা সহজে এই জিনিসটা করতে পারি। এই জিনিসটা দিয়ে আমরা খেয়াল করব। দেখেন, আস্তে আস্তে চতুর্পাশ থেকে আমরা এই গামটা সরিয়ে আমরা এলসিডিটা আলাদা করব। কোনো জোর খাটাবেন না, সম্পূর্ণ কৌশলের খেলা। এই এলসিডি গুলা করতে গেলে সম্পূর্ণ কৌশলের খেলা। দেখেন, একটু যদি আপনি একটু আড়িভাবে জোর করে চাপ দেন তাহলে নিশ্চিত দুর্ঘটনার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে লারে বা ভিজিটিং কার্ড ভিতর দিয়ে একটা ভিজিটিং কার্ড ঢুকে বা হার্ড পেপার, কোনো শক্ত পাতলা কাগজ দিয়ে আমরা লারে আস্তে গামটা কেটে বাইর করতে পারি। দেখেন, আমরা নতুন একটা এলসিডি লাগিয়ে আমরা দেখতেছিলাম যে আসলে আমাদের এলসিডি আসে কিনা। আর যারা এলসিডি নতুন পরিবর্তন করবেন তারা একটা জিনিস সতর্ক থাকবেন। সতর্কটা হলো এই যে এই এলসিডিটা কেনার সময় স্টিকার উপরে থাকে, নিচে থাকে। এই স্টিকারটা কোনো কারণে যদি আপনি কমপ্লিটের আগে আলগা করে ফেলেন তাহলে এটা নিশ্চিত আপনি এটা আর পরিবর্তন করতে পারবেন না, এতে ব্যবসার লস হবে। আর নতুবা এটা যারা ঢাকা থেকে এগুলা পরিবর্তন করে বা যে যেখান থেকে আনেন, যার যেখান থেকে কিনা হয় সে ওখান থেকে পরিবর্তন করে এগুলা নিতে পারেন। আপনাদের উদ্দেশ্যে আরেকটু বলতে পারি যে আমাদেরকে সহযোগিতা করুন। শুধুমাত্র জিমেল আইডি অ্যাক্টিভ থাকা অবস্থায়, আপনার মোবাইলে বা কম্পিউটারে জিমেল আইডি অ্যাক্টিভ থাকা অবস্থায় সাবস্ক্রাইবটা ক্লিক করুন। আর সাথে সাথে আমাদেরকে আপনাদের সহযোগিতা করার জন্য সহযোগিতাও করতেছে। তাহলে এই জিনিসগুলা আমরা শুধু এইটুকু চাচ্ছি আপনারা উপকৃত হন, আর আমাদেরকেও সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করে আপনারাও উপকৃত হওয়ার কৌশলটা বা পথটা আমাদের জন্য খুলে দিন।
যাতে আমরা একাধিক আপনাদের দিতে পারি। দেখেন অলরেডি এলসিডিটা ওপেন হয়ে গেছে। এই জিনিসটা এখন আর কোনো সমস্যা নাই। এবার আমরা পরীক্ষা করার ব্যাপার যে আসলে এটা কি কাজ করে কিনা। এটা লেখে না আসলেও আসলে টাচ কি ঠিক মতো ধরে, কারণ কাস্টমার একটু ত্রুটি থাকলে তো কাস্টমার নিবে না, একটু ত্রুটি থাকলে। তাহলে আমরা আগে সতর্ক হব যে জিনিসগুলা যাতে আমরা নিখুঁতভাবে করতে পারি এবং নিখুঁত দিতে পারি, ভিতরে ভালো ঘাম দিতে পারি, ঘাম দিয়ে আবার ফিটিং করতে পারি, যাতে এটা একটু স্প্রিং না করে। অনেক সময় অনেকে টাচ ফিটিং করেন, এক কোণা চাপ দিলে আর কোণা স্প্রিং করে, একটু উঠানামা করে। এতে ভালো মানের ঘাম ব্যবহার করেন, তাহলে একবারে ভালোভাবে শক্ত হয়ে বসলে এটা স্প্রিং করবে না, আর স্প্রিং করলে এটা নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিটা থেকে যায়। তাহলে এই জিনিসগুলা একটু সতর্কভাবে কাজ করবেন, তাহলে দেখা যায় উভয়ের জন্যই ভালো। ওকে বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।